আমি নিজেই কেরাত করব। এরপরে লম্বা কথা বলার সুযোগ হয়তো বা হবে না, মুখতাসার কয়েকটা কথা বলতে চেষ্টা করব। কথা বলন মানে আপনাদের সামনে তো তকরার সমঝ লিয়া যায়, সাথী সাথী কে সাথ বৈঠতে হুয়ে তকরার কিয়া করতে হ্যায়। মানে ভি ইস ওয়াক্ত বুখারি কে আখিরি সবক জো মানে আপনে উস্তাদ সে সুনা ওহি কুছ বাতেন আপকে সামনে দোস্ত আহবাব কো লেতে হুয়ে তকরার কর রাহা। আল্লাহ মাফ করে, या तो यूं समझ लीजिए मैं आपको मेरी तरफ से सबक सुना रहा हूँ। एक शागिर्द अपने असातिज़ा के सामने अपने असबाक सुनाया करते हैं, मैं भी अपना असबाक आप हजरात के सामने सुनाया करता हूँ ताकि मेरे लिए मेरे मालूमात पर आपकी सवाबदीद और आपके रहनुमाई मुझे मिल जाए। अल्लाह कबूल फरमाए, आमीन। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम, अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد فإن خير الكلام كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وخير الأمور عوازمها وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله ونفعنا بعلومه وعلومهم آمين. أنه قال باب قول الله وندع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد القسطاس العدل بالرومية ويقال القسط مصدر المقسط وهو العادل وأما القاسط فهو الجائر. به قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فزيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. آخری سبق আমার মা মনিরা মাইকের সামনে, সবকের হক আদায় করা সম্ভব হবে না, ওয়াক্ত কম, জরুরি কয়েকটা কথা। এক নম্বর, আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন আমি মিজান বসাইব। এই একটা বিষয় আমরা পাইলাম। প্রাসঙ্গিকভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জিনিসটাকে আরো মজবুতকরণের জন্য ব্যাখ্যা করতেছেন, ওয়া আন্না আমালা বনি আদম ওয়া কাওলাহুম ইউজান। মিজানের পাল্লায় আল্লাহ পাক আদম সন্তান
हजरत आदम थेके निये कियामत पर्यंत जत मानुष नारी पुरुष मुस्लिम अमुसलिम जो भी हो सकलेर कथा एवं काज एटाके मापबेन संरक्षित आछे अल्लाह पाक आमलनामार मध्ये एगुलो सब रिजार्व रेकर्ड करे राखछेन وَكُلَّ إِنْسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنْشُورًا नारी होक पुरुष होक मुस्लिम होक अमुसलिम होक जन्मेर संगे संगे वरदानेर मध्ये अल्लाह पाक तार जीवने रेकर्ड बोई क्यों देखे ना किंतु आसे आगे मानुष बुझते कठिन हईत बर्तमान टेक्नोलॉजी प्रमाण करते देखते किच्छुई देखा जाए ना किंतु जखन गाड़ी एखान दिया रवाना करे तो संगे संगे आरेक जगह बाती चले किच्छुई देखबे शुद्ध बाती चले ता ना आपने गाड़ीटा एखाने आसनेर काछाकाछी हईले एखान थेके बम बेरोते शुरू अथच जाहिरी भावे घास लता पाता एगुलो देखा जाए দুনিয়ার মানুষ যদি এটা আবিষ্কার করতে পারে তাইলে আল্লাহ পাক কান্দের মধ্যে এমন যন্ত্র লাগাইতে কি অসম্ভব যেটা কেউ দেখবে না অথচ সে সব কিছু নিয়ে নিতেছে বর্তমান ন্যানো সংস্কৃতি বা ন্যানো প্রযুক্তি মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস আবিষ্কার করা হচ্ছে যে একটা সরিষার দানার মতন জিনিসটা কারোর চোখেও পড়ে না অথচ এটা হলো অ্যাটম বোমের চাবি এটা কি অ্যাটম বোমের চাবি মানে এখানে চাপ পড়লে আরেক জায়গায় অ্যাটম বোম ফুটবে বরং এটাকেও আরো সূক্ষ্ম করা হয়েছে যে এটা এখানে কিছু থাকবে না শুধু এখানকার দুইটা জিনিস একটার সঙ্গে আরেকটা লাগবে তো ওইটা কাম তো যদি এটা সম্ভব হইতে পারে তাহলে মানুষের গর্দানে ওই কিতাব কিতাব মানে বিশাল বুখারী শরীফ তো দরকার নাই এই মোবাইলের সিম কত দূর এর মধ্যে পুরা কুতুবখানা ঢুকায় দিছে ঠিক না বেটি وَكُلَّ إِنْسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ ونخرج له يوم القيامة كتابا قيامة کے وقت نکلیں گے ہم بصورت کتاب يلقاه منشورا جو ہاتھوں کے ہاتھ یہ چھٹا دیا جائے گا وَأَنَّ أَعْمَالَ بَنِي آدَمَ وَقَوْلَهُمْ يُوزَن وزن کرا মাওয়াজিন অনেক রকমের পাল্লা স্বর্ণ মাপনের জন্য এক পাল্লা তরকারি মাপনের জন্য আরেক পাল্লা ধান মাপনের জন্য আরেক পাল্লা পাট মাপনের জন্য আরেক পাল্লা তুলা মাপনের জন্য আরেক পাল্লা আবার পাওয়ার মাপনের জন্য আরেক পাল্লা তাপ মাপনের জন্য আরেক পাল্লা আবার দূরত্ব মাপনের জন্য আরেক পাল্লা আল্লাহ পাক বলেন তুমি যেই কিসিমের আমল লইয়া আসো না কেন এটাকে মাপনের জন্য যেরকম পাল্লার দরকার সব পাল্লা এখানে হাজির ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত ইনসাফের পাল্লা এক তিল এদিক সেদিক হবে না কোন এক তিল ফামান সাকুলাত মাওয়াজিনুহু কন্না في عيشة القارية ما القارية وما أدراك ما القارية يوم يقوم الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش فأما من ثقلت موازينه وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ বুঝা গেল কিছু কিছু পাল্লা ভারী হবে কিছু কিছু পাল্লা হালকা হবে আবার
সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, এটাকেও আল্লাহ পাক নিয়ে আসবে। এত সূক্ষ্ম কেউ জানে না, পৃথিবীর কেউ কেউ পায় না, কিন্তু আপনিও দেখবেন এটা হাজির। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াওয়াজাদু মা আমিলু হাযিরা। হযরত শেখ জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মা আমিলু, যেটা আমল করছে ওইটাই হাজির পাবে। মানে কি? আপনি যেভাবে আমল করছেন, যেই সুরতে আমল করছেন, যেভাবে খাড়া ছিলেন, যেভাবে বসা ছিলেন, এটা রেকর্ড করা হইল। আওয়াজ রেকর্ড করছে তা না, আমল রেকর্ড করছে তা না, ছবি রেকর্ড করছে, মুভি রেকর্ড করছে। বরঞ্চ হযরত শেখ বলছেন, আমাদের যুগে আমরা যে সকল প্রযুক্তি পাইতেছি সেই প্রযুক্তি হিসাবে বুঝতেছি, 100 বছর পরে যদি আরো কোনো প্রযুক্তি বের হয় ওরা আরো বালা বুঝবে। ওরা কি আরো কি? সুবহানাল্লাহ, আমরা এখন আগাম বুঝবো না, বাকি যতটুকু আমরা পাচ্ছি একটুকু আমরা বুঝতেছি যে এরকম সম্ভব। পাল্লাটা ধরে রাখছেন কে? হযরত জিব্রিল। কে? যিনি পাল্লা ধরে রাখছেন তিনি হইলেন জিব্রিল। পাল্লাটা কোথায় ধরে রাখা আছে? হাশরের ময়দান। আপনি উঠবেন, সব মানুষ এখানে হাজির। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আপনি উঠোনের পরে দেখবেন 5টা জিনিস বরাবরে আল্লাহ পাকের আরশ, আরশের উপর কুরসি। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতা সারা। আরশের উপরে কুরসি চেয়ারের মতন। ওয়াসিআ কুরসিয়ুহু সামাওয়াতি ওয়াল আরদ। ডান পাশে জান্নাত, বাম পাশে জাহান্নাম। জান্নাতের ডান পাশে হাউজে কাউসার, জাহান্নামের বাম পাশে মিজান। 50,000 বছর ওই দিনটা, ওই দিনটা কত? ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু দাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। 50,000 বছর, কেউ কেউ বলছেন 1,00,000 বছর। আপনি সেখানে যাইবেন, আল্লাহ একবার, প্রথম যখন ডুববেন, ডুকুনের পরে 5খান জিনিস দেখবেন। সুবহানাল্লাহ, বরাবরে আল্লাহ পাকের আরশ। ডান দিকে দেখবেন জান্নাত, বাম দিকে জাহান্নাম। জান্নাতের ডান দিকে হাউজে কাউসার, জাহান্নামের বাম দিকে মিজান। অনেক লম্বা কাহিনী, মিজান দেখাইতেছি, মিজানটা কোন জায়গায়। সব মানুষগুলো বলা হবে আমল নামা জমা দাও, আমল নামা, আমল জমা দাও, আমল জমা দাও। ঘাটটি বেন্দা বেন্দা নিয়ে যাইতেছে, এটা কিসের ব্যাগ, এটা কিসের বস্তা? বুজুর্গ, বুড়া, বৃদ্ধ, মুরব্বী, কিসের বস্তা নিয়ে যাইতেছে? এডি নামাজ, এডি কি নামাজ? আবার পিছনে আরেক বস্তা বলি, এডি কি কইরা জাকাত? আর এক বস্তা বলি, এডি কি কইরা হজ? বলে ওইটা কি? ওইটা হইলো রোজা। ওইটা কি? তেলাওয়াত। ওইটা কি? জিকির। ওইটা কি? তাসবিহ তাহলিল। লইয়া ছুটছে, একটা একটা করে জমা দিতেছে। জিব্রাইল প্রত্যেকটা আমলকে হাতে নিতেছেন, মিলাইতেছেন, এটা আল্লাহর আল্লাহর হুকুম, পয়গম্বরের সুন্নত মতন আছে কি না। যদি আল্লাহর হুকুম মতন মিলল, পয়গম্বরের সুন্নত মতন মিলল, এলাও গ্রহণ করবেন, দাও জমা হইতেছে। যদি না মিলল, সঙ্গে সঙ্গে ছড়ে ফেলে দিবে। আল্লাহ, ওই জায়গার জন্য হইল হুমুল লাখসারুনা আমালা আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। মিলাদ পড়তে আছে, তারপরে উরুস করতে আছে, আরো কত কাম করতে আছে। এখন তো বগল বাজা রাহা হ্যায় বহুত কাম কর লিয়া হুম। লেকিন সেখানে যাওয়ানোর পরে দেখবে জিব্রাইল তো অ্যালাউ করতেছে না, শিপমেন্ট নিচ্ছেন না, কারণ ডকুমেন্টের সঙ্গে কাম মিলে নাই। ডকুমেন্টের সঙ্গে কি কাম মিলে নাই, এই জন্য শিপমেন্ট নো অ্যালাউড করে না, শিপমেন্ট নো অ্যালাউড ফালায়া দিবে। আল্লাহু আকবার। এই জন্য অমায়ুষা।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله